হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা টপিক শেয়ার করব। সামনের চাকা কখন লাফায়, কেন লাফায়, বা আমার হ্যান্ডেলের এই পার্টটা কেন ভাইব্রেট করে, এই ব্যাপারগুলো একটু আপনাদের সাথে শেয়ার করব। বেসিক্যালি আমি এই সমস্যা গত কয়েকদিন ধরে ফেস করতেছিলাম। এর প্রপার সলিউশন হচ্ছে, আমি একটু যদি দেখাই, এই যে এখানে একটা বিট দেখা যায়, হয়তো আমার জন্য দেখা যেতেছে না। এই যে এই বিটটা কিন্তু মানে চাকার এই রিম থেকে এতটুকু গ্যাপ, মানে সব জায়গা থেকে উঠে আসবে, মানে এটা যাতে ভিতরে ঢুকে না যায়। অনেক সময় নতুন চাকা লাগানোর পরে মানে এটা উঠে আসলে হয়তো অনেক সময় পুরোপুরি ভিতরে ঢুকেছে, যখন আমার এটা এই জায়গাটাতে একটু বেশি ভিতরে ঢুকে গেছে, বাট কিছু কিছু জায়গায় মানে মোস্ট অফ দ্য জায়গায় আর কি বের হয়ে আসছে। তো এইটা যদি হচ্ছে এই বিটটা যদি ভিতরে চলে যায়, এরকম ভিতরে চলে যায় একেবারে চাকার ভিতরে, রিমের ভিতরে, তাহলে হচ্ছে আমার সামনের চাকা ভাইব্রেট করবে, লাফাবে। এবং এই ব্যাপারটা হচ্ছে 40-50 অতটা বোঝা যাবে না, যখন 60-70-80 উঠবে ওই সময় হচ্ছে ভাইব্রেট করবে। আর 100-র উপরে উঠলে তো একেবারে মানে অবস্থা খারাপ হয়ে যাবে। তো যখন আপনারা নতুন মানে টায়ার চেঞ্জ করবে, তখন অবশ্যই এটা খেয়াল করে নেবেন, যাতে করে হচ্ছে এই যে এই বিটগুলা, এই যে এই দাগটা যেটা দেখা যেতেছে, এখানে যে দাগটা দেখা যাচ্ছে, এই দাগটা যাতে সব জায়গা থেকে সমানভাবে উঠে আসে, মানে ভিতরে যেন চলে না যায়। তো এটা যদি মানে টায়ার চেঞ্জ করার সময় এই সমস্যাটা বেশি দেখা যায়। তো অনেক সময় নতুন টায়ার যখন আমরা ফিট করি, তখন হচ্ছে যারা টায়ার চেঞ্জ করে, তো ওরা হচ্ছে এই বিটগুলা মানে ভালোভাবে মিলায় দেয় না, যার কারণে এই সমস্যাটা হয়। তো আশা করি যারা হচ্ছে নতুন টায়ার চেঞ্জ করছেন, তারা যদি এই জিনিসটা খেয়াল রাখেন, তাহলে সামনের চাকার ভাইব্রেশন বা লাফালাফি করবে না। আরেকটা ব্যাপার যেটা শেয়ার করতে চাই হচ্ছে, চাকার জেলের টেম্পার কীভাবে চেক করবেন। তো এটা হচ্ছে, আমরা যখন জেল দিই, ওগুলো 6 মাস 7 মাস পরে মানে ওইটার টেম্পার চলে যায় মোস্ট অফ দ্য টাইম, বা 1 বছর থাকে। তো সেটা হচ্ছে, যখন এটা টেম্পার চলে যাবে, চাকা খুললে বোঝা যাবে যে কাদামাটির মতো, মানে পাতলা কাদামাটির মতো, পানির মতো হয়ে গেছে জেলটা। মানে যেটা আঠার মতো লেগে থাকার কথা, শক্ত হয়ে যাওয়ার কথা, ওটা পানির মতো হয়ে গেছে। তার মানে আমার জেল চেঞ্জ করতে হবে, জেলের টেম্পার শেষ। তো এটি ছিল আজকের একটা ইস্যু, আপনাদের সাথে জাস্ট শেয়ার করা, যে কী কারণে বাইকের সামনের চাকা ভাইব্রেশন বা লাফাতে পারে। তো অনেক সময় অনেকে বলে যে বিয়ারিংয়ের কারণে, আমরা অনেক সময় ভুল জায়গায় যাই, অনেক টাকা পয়সা নষ্ট করি, বাট এক্স্যাক্টলি এই জিনিসটা চেক করবেন, বিটটা। আশা করি আপনাদের সমস্যার সমাধান পেয়ে যাবেন। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং মাই ভিডিওস।